এই তোরা কি করছিস? তোদের রুমে আমাকে একটু জায়গা দিবি? আচ্ছা ঠিক আছে, থাকতে পারবি, কিন্তু তোকে নিচে থাকতে হবে, আমাদের এখানে তোর জায়গা হবে না। আরে আমি তোদের এখানে শোবো না, আমি তো আমার বেড নিয়ে এসেছি। আরে আমরা তো বেডের মধ্যে থাকবো, আর তুই কার্পেটে কি করে থাকবি? আরে তোরা কোনো চিন্তা করিস না, এটা তো একটা ম্যাজিক কার্পেট, এটাতে শুলেই তো এটা ফুলে যাবে। আচ্ছা তাহলে আমিও দেখি এটা কিরকম ম্যাজিক বেড, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এর জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে ওয়াও বান্ধবী, আসলেই তো এটা ম্যাজিক হয়ে গেল, তোর এই বেডটা আমাকে দিবি?